পায়ে বিশাল বিশাল কর্নারিং বলতে বলতে আরেক দেখেন কেমনে থ্রি হুইলে। তো এই রাস্তার একটি বিশেষত্ব হচ্ছে অসাধারণ সৌন্দর্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো অফিস শেষ, বাইক নিয়ে একটু বের হয়ে পড়লাম ঘোরাঘুরি করার জন্যে। আজকে যাব কালিয়াকোর থেকে মাওনার যে লিঙ্ক বাইপাস রাস্তাটা আছে, এই রাস্তা ধরে বান্দাবাড়ি পর্যন্ত, চেয়ারম্যান বাড়ি হয়ে বান্দাবাড়ি পর্যন্ত। তো এই রাস্তার দুই পাশ দিয়ে শালবনের যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, তো এটাই আজকে উপভোগ করার জন্য একটু বের হলাম। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সবাই সাথে থাকবেন। সামনে হাতের ডানে কালিয়াকোরে অবস্থিত বঙ্গবন্ধু হাইটেক পার্ক। ভিতরে দেখতে পাচ্ছেন এদের বিশাল এরিয়া, আর এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং। আর হাতের বায়ে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালিয়াকোর রেলওয়ে স্টেশন। আর আমি এখন কালিয়াকোর রেল ক্রসিং পার হচ্ছি। তো সামনে সোজা গেলে প্রথমে পড়বে কালিয়াকোর উপজেলা পরিষদ। সেটা পার হয়ে আমরা কালিয়াকোর বাজার বাসস্ট্যান্ড হয়ে তারপরে আমাদের গন্তব্যের দিকে যাব। তো আমরা চলে আসলাম কালিয়াকোর উপজেলা পরিষদের সামনে। আর একটু সোজা গিয়ে একটি ব্রিজ ক্রস করে তারপরে হাতের ডানে হচ্ছে কালিয়াকোর বাজার এবং বাস স্ট্যান্ড। তো সামনে সোজা দেখা যাচ্ছে কালিয়াকোর বাস স্ট্যান্ড, হাতের বায়ে বিলের মতো, এবং সেটি পার করে দেখা যাচ্ছে রাস্তার বায়ে উত্তরবঙ্গের ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। তো আমরা সামনে একটু এগোলেই পাবো কালিয়াকোর বাজার। তো বাজার ক্রস করলাম, এখন সামনে একটি লোহার সেতু আছে, সেতুটা ক্রস করব। দেখতে পাচ্ছেন বেশ ঝুঁকিপূর্ণ। এই দেখেন কেমনে থ্রি হুইলারটা হঠাৎ করেই কোনো ইন্ডিকেটর সিগন্যাল ছাড়াই ডান দিকে ঢুকাই দিল। তো এইভাবে করেই আসলে রাস্তায় দুর্ঘটনা ঘটে। যাই হোক, আমাদেরকে সাবধানে চলতে হবে। অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য, কালিয়াকোর থেকে মাওনার সেই বাইপাস রোডে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আপনারা দেখে অলরেডি বুঝতেছেন এখানে একবার উপর থেকে নিচে, নিচে থেকে উপরে যে একটা পাহাড়ি রাস্তার যে একটা আদল, সেরকম রাস্তায় কিন্তু এখানে রয়েছে। এবং রাস্তার দুই পাশ দিয়ে শালবনের যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা আসলেই অপরূপ। আসলে ক্যামেরাতে কতটুকু স্পষ্ট দেখা যাচ্ছে যায় না, কিন্তু বাস্তবে এটা দেখতে খুবই মনোমুগ্ধকর। এইভাবেই প্রায় 20 থেকে 25 কিলো রাস্তা, দুই পাশ দিয়ে বন, মাঝখান দিয়ে এই রাস্তাটা চলে গেছে। তো এই রাস্তার একটি বিশেষত্ব হচ্ছে এখানে কর্নারিং করে অনেক মজা পাওয়া যায়। আপনারা অলরেডি দেখতেছেন রাস্তাগুলো একবার একদম ডানে, আবার খুব বেশি বায়ে, খুব দ্রুত মোড় নিচ্ছে, যে কারণে এখানে মানে খুব কর্নারিং করার সুযোগ পাওয়া যায় আর কি। তো এটা আমি বেশ এনজয় করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাস্তার দুই পাশে কোনো বাড়িঘর নেই, অর্থাৎ এখানে জনবসতি খুবই কম। তো যারা আসলে দিনের বেলাতে ঘুরতে আসেন ঠিক আছে, তো সন্ধ্যা বা সন্ধ্যার পরে বাইকার বা পাবলিক ট্রান্সপোর্ট যাই হোক না কেন, সবারই আসলে এই রাস্তাটা ঝুঁকিপূর্ণ, এটা মাথায় রেখে চলাচল করা উচিত। তো হঠাৎ দেখেন এই প্রাইভেট কারটা কেমনে চাপ দিয়ে বের হয়ে গেল। আর এই যে দেখেন এই যে অটোটা, তার সাইজের থেকে কত বেশি পরিমাণে মালামাল নিয়ে রাস্তায় যাচ্ছে। তো এইগুলো দেখবে কি? এগুলো আসলে দেখার কেউ নেই। আর এগুলাই হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার অন্যতম কারণ। কি অসাধারণ রাস্তা, একবার ডানে একবার বায়ে, বিশাল বিশাল কর্নারিং। বলতে বলতে আরেকটি ডানে কর্নারিং করতেছি। আসলে এই কর্নারিং করার মজাই আলাদা, এটা আসলে যারা করেন তারাই বুঝতে পারবেন।
আমি আসলে কাউকে উদ্বুদ্ধ করছি না, যেহেতু আমার দীর্ঘদিনের বাইক চালানোর অভিজ্ঞতা আছে, তো এই জন্যই আমি একটু টুকটাক ট্রাই করি। আর ফেজার বাইক দিয়ে এমনিতেই আসলে অনেক ভালো কর্নারিং করা যায়, আপনারা যারা চালান তারা জানেন। যাই হোক, দেখতে থাকেন। আপনারা চাইলেই ঢাকা থেকে 30 থেকে 35 কিলো দূরে গাজীপুরের কালিয়াকৈরের এই এলাকাতে এসে ঘুরে যেতে পারেন। কম খরচে আসলে পাহাড়ের এবং বনের যে ফ্লেভারটা, এটা এখানে আসলেই কিছুটা পাবেন বলে আশা করি। সামনে অসাধারণ অসাধারণ সৌন্দর্য, একদিকে বিস্তীর্ণ ফাঁকা বড় মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, আসলেই খুব মনোমুগ্ধকর দৃশ্য। তো দেখতে দেখতে আমরা ফিরে এলাম আমাদের সেই কালিয়াকৈরের লোহার ব্রিজের কাছাকাছি। যাত্রা শেষ করে কালিয়াকৈর বাজারে এসে পৌঁছালাম এইমাত্র। আশা করি কালিয়াকৈর থেকে মাওনার যে রাস্তার দুই পাশের প্রাকৃতিক শালবন, সেটা আপনাদের সামনে কিছুটা হলেও তুলে ধরতে পেরেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর যারা বাইকার আছেন অবশ্যই সাবধানে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম।